আজকে বাগানও আইলাম আগরের বাগান পুরা দেখাই গাছ গাছ দেখাই আর বাগানও এটা দেখানি আগরের গাছ ওইগু আগরের গাছ এগু কত বড় গাছ পুরা বাগান বাগানও কতটা লয় বললাইও জানো রেট বেশি না ওইটা গাছ দেখতে নি তা গাছ রেট তো হইতাম নি হইলাই হত আমি তো কি যত গাছ আছে সব বইল কি গুট 1000 করিয়া ওই গুট 2 ডাল ও 2 ডালে ও 1000 ওইটা সব 1000 সব মেডিসিন মারিয়ে রাখবো আর এটা যদি ফুকে করা দেখো মোটামুটি এটা একক 100 বর্তমানেও মাল কাটিলে 5-7 হাজার টাকার মিলব আমরা 1000 করে রেট কইছি আল্লাহ জানেন এটা ওর দেখানি গাছ এটা সব খালি আগর লাগাইছেন আর কিচ্ছু না ওগুলা আগর লাগাইলে খালি আগর আর অন্য কোনো গাছ না এরপরে ফুকে খাইন গাছও এরপরে গাফও দিয়ে রাখছ কিছু এটা বহুত বছর হয়ে গেছে গাফ আমি গাছ টানোর লাগে মেডিসিন মারতাম চাই আর আমরা তো মেডিসিন এটা এখন গাছ কত টাকা যাইব 2-3 হাজার টাকা মেডিসিন লাগবো কিন্তু বিক্রি আইব 40-50 হাজার টাকা এটা মনে করো বাগান দেখতে ও সিচাই তো আমরা মানুষ আসেন আর বাগান গাছ দেখতরা বর্তমানে আমি ও সাইডে দেখাই আর এটা পুরা বাগান ও এক গাছ খালি বটর গাছ মিডিল আর এটা সব আগর গাছ বেশিরভাগ গাছ দেওয়া আছে এটা গাছ তো বাইলেও এটা পয়সা বাড়াইব আল্লাহর হুকুমে দেখতে দেখি আর তো